হনুমান বলে কেন কাঁদো হে লক্ষণ, আমি জানি জানকীর নাহি কোমরণ। শ্রীরামে ডাকিয়া বলে যত দেবগণ, কেদো না সীতা পাইবে এখন। কাঁদিতে কাঁদিতে রাম ছাড়েন নিঃশ্বাস, সীতার পরীক্ষা গীত গায় কৃত্তিবাস। কাঁদিয়া শ্রীরামচন্দ্র হন অচেতন, ধাইয়া আসিল ব্রহ্মা আদি দেবগণ। কুবের বরুণ যম এলো পুরন্দর, যতেক দেবতা সব আসিল সত্তর। দুই হাত তুলি ব্রহ্মা শ্রীরামের ডাকি, কার বাক্যে অগ্নি মধ্যে রাখিলে জানকী। সীতা দেবী না মরেন অগ্নিতে পুড়িয়া, এখনই পাইবে সীতা কাঁদো কি লাগিয়া। দেবের ঠাকুর তুমি সংসারের সার, সামান্য মনুষ্য হেন করো ব্যবহার। তোমার গায়ের লোমা বলি দেবগণ, সীতা দেবী লক্ষ্মী তুমি নিজে নারায়ণ। শ্রীরাম বলেন মম মনুষ্যেতে জন্ম, মানুষ হইয়া করি মানুষের কর্ম। বিরিঞ্চি বলেন রাম বলি সারোদ্ধার, তব অবতারে প্রভু কৌতুক অবার। মৎস্য অবতারে কইলে বেদের উদ্ধার, কূর্ম অবতারে তুমি স্থাপিলে সংসার। তৃতীয় অবতারে বরাহ রূপ ধরি, বসুন্ধরা ধরিলে হে দশ নৌপরি। হিরণ্যকশিপু রিপু দৈত্য মহাবল, স্বর্গ আদি ত্রিভুবন জিনিল সকল। স্বর্গমর্ত পাতাল তাহার ভয়ে কাঁপে, তারে সংহারিলে তুমি নরসিংহ রূপে। হইলে বামন বেশ পঞ্চমাবতারে, বালিকে ছলিয়া দাঁড়ি হইলে তার দ্বারে। হলধর রূপে রাম হল ধরি হাতে, দহিলে অসুরগণ তাহার আঘাতে। ষষ্ঠেতে পরশুরাম হইলা ভৃগুপতি, সীতাপতি নিক্ষত্র করিলে বসুমতী। সপ্তমেতে রাম রূপ হয়ে নারায়ণ, বধিয়া রাক্ষস রক্ষা কইলা ত্রিভুবন। যত যত অবতার অংশরূপ ধরি, রাম অবতারে তুমি আপনি শ্রীহরি। না শুনেন ব্রহ্মার সে প্রবোধ বচন, সীতা সীতা বলি রাম হন অচেতন। আপনি শ্রীরাম তুমি পূর্ণ অবতার, সবংশে রাবণে তুমি করিলে সংহার। যত যত ক্ষত্রিয় আছিলা ভূমণ্ডল, সবার অধিক রাম তুমি ধর বল। না মরিত দশানন অন্য কারো বাণে, বৈকুণ্ঠ ছাড়িলে রাম সেই সে কারণে। তুমি ব্রহ্মা তুমি শিব তুমি নারায়ণ, সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি সে কারণ। যেই জন শুনে প্রভু তব অবতার, ইহ পরলোক তার হইবে উদ্ধার। কে বুঝে তোমার মায়া তুমি লোকপতি, তুমি নারায়ণ সীতা লক্ষ্মী মূর্তিমতী। হেন লক্ষ্মী অগ্নি মধ্যে রাখো কি কারণ, মানুষের কর্ম করো কেন নারায়ণ। না শুনেন ব্রহ্মার এ প্রবোধ বচন, সীতা সীতা বলি রাম হন অচেতন। ব্রহ্মা বলিলেন অগ্নি উঠহ সত্তর, সমর্পণ করো সীতা রামের গোচর। ব্রহ্মার আজ্ঞায় অগ্নি উঠিয়া সত্তর, আপনি প্রবেশে অগ্নি কুণ্ডের ভিতর। আকাশ পাতাল জুড়ে অগ্নি শিখা জলে, আপনি উঠিলা অগ্নি সীতা লয়ে কোলে। অগ্নি হইতে উঠিলেন সীতা ঠাকুরানী, যেমন তেমন আছে গাত্র বস্ত্রখানি। মস্তকেতে পঞ্চফুল শুকায়ে না গেল, যেমনই তেমনই তিনি রণ অবিকল। অগ্নি বলে আমি পাপ ও পুণ্যের সাক্ষী, লুকাইয়া পাপ করে তাও আমি দেখি। ভান্ডাইতে আমারে না পারে কোনো জন, না দেখি সীতার কোনো পাপের কারণ। আজি হইতে রাম মোর সফল জীবন, করিলাম আজি আমি সীতা পরশন। বলিরাম সীতারে না দিও মনস্তাপ, রাজ্য দগ্ধ হইবে জানকী দিলে শাপ। যেই স্ত্রী শুনিবে সীতার চরিত্র, সর্বপাপ খণ্ডিয়া সে হইবে পবিত্র। শ্রীরামের হাতে সীতা করি সমর্পণ, স্বস্থানে প্রস্থান অগ্নি করেন তখন। বিরিঞ্চি বলেন রাম যে করিলে কাম, তাহাতে পাইল রক্ষা দেবের সম্মান। তোমা লাগিয়াছে অযোধ্যার প্রজাগণ, দেশে গিয়া সবাকার করহ পালন। তোমা লাগি ভরত শত্রুঘ্ন প্রাণ ধরে, চার ভাই মিলে রাজ্য করহ সংসারে। নানা যজ্ঞ করহ নানা দান, বংশে রাজা করিয়া আইস নিজ স্থান। দশরথ মরিলেন তোমা অদর্শনে, মৃত পিতা আসিয়াছে তোমা সম্ভাষণে। পিতা দেখো রামচন্দ্র অপূর্ব দর্শন, দুই ভাই করো পিতৃচরণ বন্দন। দেবরথারূঢ় রাজা দেব বেশধারী, করিলেন প্রণাম লক্ষণ রাবণারী। পুত্রবধূ শ্বশুরে বন্দেন চরণ, রাজা দশরথ কিছু কহেন বচন। দগ্ধ হইলাম আমি কৈকেয়ী বচনে, প্রাণ ছাড়িলাম রাম তোমা অদর্শনে।
পিতা উদ্ধারিল যেন অষ্টাবক্র ঋষি, তোমার প্রসাদে রাম স্বর্গে আমি বসি। দেবগণ যুক্তি করে সব আমি শুনি, দশরথ গৃহে অবতীর্ণ চক্রপাণি। লক্ষণের গুণ ব্যাখ্যা করে দেবগণ, রামের যেমন সেবা করিছে লক্ষণ, সফল হইবে অযোধ্যার পুরীজন। তুমি রাজা হবে সবে করিবে পালন, জানকীর চরিত্রে আমার চমৎকার, শুদ্ধা হয়ে করিলেন কুলের উদ্ধার। ভরত কনিষ্ঠ ভাই প্রাণের শোষর, আমাতুল্য তাহাকে পালিবে বহুতর। বলিল তোমারে যে কইকেই কুবচন, মায়ে পুত্রে দুইজনে করেছি বর্জন। এতেক বলিল যদি রাজা দশরথ, কৃতাঞ্জলি শ্রীরাম কহেন তার মত। মম দুঃখে ভরত সে হয়েছে দুঃখিত, তারে তব আর বর্জ না হয় উচিত। ভরতের বর দেহ দেব বিদ্যমান, তাহাতে হইবে তৃপ্ত জুড়াইবে প্রাণ। রামের বচনে রাজা করেন বিধান, ভরতের শ্রদ্ধা মম অমৃত সমান। ভরতের বরদান দেবগণ শুনে, আলিঙ্গনে তুষিলেন আত্মজ লক্ষণে। করিয়া রামের সেবা হইলে উদ্ধার, ঘুষিবে তোমার যশ সকল সংসার। বলেন সীতার প্রতি প্রবোধ বচন, আমার বচনে তুমি সম্বর ক্রন্দন। 10 মাস ছিলে মাতা রাক্ষসের ঘরে, 23 তোমায় রাম দেশে নিতে নারে। হইলে গো অগ্নি শুদ্ধ দেবলোক জানে, শ্রীরামের সহ যাও আপনার স্থানে। যে কামিনী শুনিবে তোমার চরিত্র, সর্বপাপ ঘুচিবে হইবে পবিত্র। দেবরথে চড়ে রাজা দেব বেশ ধরি, পুত্রবধূ শান্তাইয়া যান স্বর্গপুরী। হইল রাক্ষস ক্ষয় পৃষ্ঠ পুরন্দর, বলিলেন রামচন্দ্রে মাগো তুমি বর। দেবে রক্ষা করিলা মারিয়া দশানন, বর মাগো ব্যর্থ রাম না হবে বচন। শ্রীরাম বলেন ইন্দ্র যদি দিবে বর, সে বরে জিয়ে উঠুক মৃত যে বানর। ধনজন না দিলাম নহে ভূমে গাঁথি, এড়িয়া স্ত্রী পুত্র এলো আমার সংহতি। রীতা সীতা পাইলাম হইলাম সুখী, বানরের ভার্যা পুত্র কেন হবে দুঃখী। এত যদি ইন্দ্রেরে বলেন রঘুনাথ, বলিছেন পুরন্দর জোর করি হাত। ভুবনের নাথ তুমি নিজে নারায়ণ, মারিয়া জিয়াতে পারো এ 3 ভুবন। তুমি জানো আপনা তোমারে জানে কে, মরিয়া না মরে তব নাম জপে যে। আপনি চাহিলে বরকে করিবে আন, রূপে বেশে সবে হোক দেবতা সমান। ইন্দ্রের আজ্ঞায় মেঘ অমৃত সঞ্চারে, সুধা বৃষ্টি হয় মৃত বানর উপরে। কাটা হাত কাটা পা সব লাগে জোড়া, চারিধারে সৈন্য উঠে দিয়া গাত্র মোড়া। যে বানর পড়িয়াছে রাক্ষসের বাণে, মার মার করি উঠে যুদ্ধ করি মনে। কুম্ভকর্ণে মারো বলি কেহ ডাক ছাড়ে, ইন্দ্রজিতে মারো বলি কেহ ডাক পাড়ে। দেবান্তক নরান্তক আর যে ত্রিশিরা, রাবণেরে মারো শীঘ্র পর নারী চোরা। উন্মত্ত পাগল সবে হইল রণস্থলে, ইষ্ট মিত্র বুঝায় চাপিয়া ধরি কোলে। কারে মারো কারে কাটো কিসের সংগ্রাম, হইল রাক্ষস নাশ শত্রু জয়ী রাম। শ্রীরামের বামে দেখো জানকী সুন্দরী, দেবগণ দেখো হেতা এই স্বর্গপুরী। হরিষের কথা যদি শুনিল বানর, মাথা অবনমে গিয়া রামের গোচর। ত্রিভুবনে নাহি দেখি তোমার সমান, মরিলে প্রসাদে তব পাই প্রাণদান। তোমা হেন প্রভু যেন পাই যুগে যুগে, সেবা করি থাকি যেন রাখি আগে আগে। মরিল বানর যত পেল প্রাণদান, জিজ্ঞাসা করেন রাম দেব বিদ্যমান। রাম বলে দেবরাজ জিজ্ঞাসী তোমারে, এক কথা সন্দেহ বড় আমার অন্তরে। উভয় দলেতে যুদ্ধ হইল বিস্তর, পড়িল উভয় সৈন্য রাক্ষস বানর। সুধা বৃষ্টি কইলে তুমি সবার উপর, প্রাণদান পেয়ে উঠে অসংখ্য বানর। উভয় সৈন্যেতে হইল সুধা বরিশন, বানরের মৃতদেহ পাইল জীবন। অতএব জিজ্ঞাসা করি যে তব স্থানে, প্রাণদান রাক্ষসে না পায় কি কারণে। ইন্দ্র বলে রাক্ষস না পাইল জীবন, ইহার বৃত্তান্ত শুনো কমল লোচন। রাবণের মারো বলি কপিগণ মরে, উদ্ধার হইবে বলো কি নামের জোরে। রাম রাম শব্দ করে মরেছে রাক্ষস, রাম নাম করে মরে গেছে স্বর্গবাস। শ্রীরাম বলিয়া প্রাণ বহিরায় যার, অনাসে বৈকুণ্ঠে যায় পাইয়া উদ্ধার। মুক্তিপদ পাইয়াছে রাম নাম গুণে, উদ্ধার হইয়া গেছে বাঁচিবে কেমনে।